এমন হয়ে দেখছে মনে জীবনে ক্যামেরায় দেখেনি। দাদু আশীর্বাদ দাও যে সামনে বছর যেন বিয়ে ঠিক হয়ে যায়। কি করে কি বগলে গন্ধ, শুনেতে মাথা ঘুরে যাচ্ছে। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তে আমি স্টেশনে। কি করে স্টেশন হয়ে একটু পরে প্ল্যাটফর্মের দিকে যাব, ট্রেনে চাপব। কি করে আর তোমরা সবাই দেখতে পাবে আমার এই পাবলিক রিয়াকশন, তো দেখতে থাকো তোমরা। সরি আর কিছুক্ষণ লাগবে যেতে। তো দেখতে পাচ্ছ গাইস আমি এই মুহূর্তে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। কে কি লাল লাল পরে দেখতে পেলাম মনে হচ্ছে। কি করে हाय हाय इतना सुकून। তো গাইস আমি লাল পরি দেখে নিয়েছি, তোমরা দেখে নাও একটু। আর এই দাদারা দেখো কেমন করছে সামনে থেকে। কি করে Oh no! কি করে Oh no! अबे साले কি করে কি করে কি করে আমার সোনুটা, আমার বাবুটা সবাইকে নিয়ে নেবো, এই আমি ভাইরাল করে দেবো সবাইকে আজ দেখিয়ে দেখিয়ে। তোমরা দেখতে পাবে সমস্ত জিনিস। কি করে এমন হয়ে দেখছে মনে জীবনে ক্যামেরায় দেখেনি। দেখতে পাচ্ছে গাইস, এই হচ্ছে পাবলিক রিয়াকশন। আরে আরে পাপাকে পরি মনে হয় দেখলাম। ওয়া কি করে बड़ा हरामी हो बेटा। হ্যাঁ মানছি তুমি ব্যস্ত, তোমার বান্ধবীর নাম্বারটা দিতে বলো। प्यारी समझ गई। কি করে ফাইনালি গাইস আমি এই মুহূর্তে ট্রেনে চেপে গেছি। अभी मजा आएगा ना भिड़ो। তো দেখতে পাচ্ছ এখন আমি এই মুহূর্তে ট্রেনে চেপে গেছি, বগিতে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ গাইস কি করে পুরো সিট ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস আমি কোনো সিট পাচ্ছি না। আর এই ক্যামেরার সামনে যে যে আসবে তাকে তাকে ভাইরাল করে দেবো। কি করে কি করে যতই দেখি তোমার হাসি মুখ মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া কত স্মৃতি। একই আমি তো লেডিস বগিতে উঠে পড়েছি। चला जा भोसड़ी के সরি সরি সরি। আপেলের দাম এখন সস্তা। কি করে আমি ব্যাগ নিয়ে এসেছি, অনেক আপেল ভরে নিয়ে যাব। কি করে বাঙালিরা সস্তায় বস্তায় ভরে, তো আমি ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে নিয়ে যাব। দেখতে পাচ্ছ গাইস কি করে কাকাটা আঙ্গুরের দামও সস্তা বলছে। কি করে अच्छा ভেবে নিয়েছি যা আছে সমস্ত জিনিস ভরে নেব। একটু যদি হ্যান্ডসাম হতাম। कुछ भी কি করে को तुझसे बहाने करूं तू मुस्कुरा। কাকির কি বগলে গন্ধ, শুনেতে মাথা ঘুরে যাচ্ছে। কি করে দাদু আশীর্বাদ দাও যে সামনে বছর যেন বিয়ে ঠিক হয়ে যায়। কি করে प्यारी समझ गई। কাকি তোমার মেয়ে কথা বলি না। গাইস এই মুহূর্তে একটা বগি ছেড়ে আর একটা বগি যাচ্ছে সামনের দিকে। কাকে দেখতে পেলাম মনে হচ্ছে। কি করে मैं तेरे कदमों में रख दूं। হ্যালো অডিয়েন্স, তো এই মুহূর্তে আমি ফানি ভিডিওটা স্টপ করছি, কারণ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো ভালো থেকো, টাটা বাই বাই।